হ্যাঁ Bamboo Bridge, Meghalaya. Bamboo Bridge. তো গাছ তুললে তো তুলবে, গাছের সাথে বাঁধা এই ব্রিজটা। এ শেষ হয়ে গেছে, আসো এদিকে। সঞ্জয় চলে আসো, সঞ্জয় চলে আসো। ওই কেবে আর ঢুকবো না। ন্যাচারাল ওয়াটার লোকে খায়। এগুলো কি আছে ভাই? মানে ওয়াটার বোতল, प्राइस 100। जल रहेगा, पानी रहेगा इधर। এগুলো বাঁশের 100 টাকা করে জলের বোতল বানাচ্ছে। মুখ বেটে দিয়ে আটকে দিতে হবে, তাই তো? হ্যাঁ, এক্সিলেন্ট। কই দাদা চলে এসছে? পাশের ব্রিজ, এখানে নিচে সব গাছের সাথে বাঁধা, গাছের ডালের সাথে বড় বড় বাঁশের সাথে ব্রিজটা দুলছে মায়ের সাইজে। অসাধারণ ব্রিজটা। कैफे 78 meter deep this cave. 70 meter 78 meter नीचे नीचे माथा नीचे एकदम माथा नीचे। ए वीडियो प्ले। हां वीडियो 뭐 한 줄 빼라. 아야 준비 디메이터. এ তো সেই পাতাল ভুবনেশ্বর।
যতটা ভয় পাইয়ে দিয়েছিল 78 মিটার, আমি বললাম সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে অতটা।